সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ রেলওয়ের একটি জব সার্কুলার নিয়ে। এখানে অনেকগুলো পদ খালি আছে, তবে পদটি হচ্ছে গেটম্যান ট্রাফিক, গ্রেড হচ্ছে 20, অর্থাৎ 20 নম্বর গ্রেডের পদ, বেতন 8,250 থেকে 20,010 টাকা। এই পদের সংখ্যা খালি আছে 684টি। অনেকগুলো পদ খালি আছে, কাজে আপনারা আবেদন করতে পারেন। এখানে বয়স সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অনেক ব্যক্তি আছেন যারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেয়া আছে। পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ এমন কোনো ব্যক্তি যদি থাকেন তারা পাবনা ও লালমনিরহাট জেলা হলেও তারা আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী হচ্ছে 1/6/2022 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা যদি হয়, মানে নাতি নাতনি হয়, সেক্ষেত্রে বয়স 30 বছরই থাকবে, মানে সর্বোচ্চ বয়স 30 বছরই থাকবে। এখানে অন্যান্য আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, এই শর্তাবলীগুলো অবশ্যই আপনারা আবেদনের পূর্বে দেখে নেবেন। আর আবেদনের জন্য আপনাদেরকে আসতে হবে br.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদনের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ সময় 18 জুলাই 2022 বিকাল 5টা পর্যন্ত। আবেদনের সময় 300x300 পিক্সেলের রঙিন ছবি এবং 300x80 পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সর্বোচ্চ সাইজ 100 কিলোবাইট ও স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ 60 কিলোবাইটের মধ্যে হতে হবে। এখানে আবেদনের যে সেই ফিটি দেওয়া আছে, সেটি হচ্ছে যে সার্ভিস চার্জ, সেটি 6 টাকা সহ মোট 56 টাকা, যেটি আবেদন করার পরে পরবর্তী 72 ঘন্টা সময়ের মধ্যে জমা দিতে হবে। SMS করে যেভাবে আবেদনের ফিটি জমা দিতে হবে সেটিও এখানে দেয়া আছে। তাছাড়া আপনারা যখন আবেদন করবেন তখনও আপনাদের সামনে এই পদ্ধতিটি প্রদর্শিত হবে। তো আজ এ পর্যন্তই। যারা এই পদে আবেদন করতে চান এবং যাদের যোগ্যতা আছে তারা যথাশীঘ্র আবেদন করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।